সুপ্রিয় ভিউয়ার আসসালামু আলাইকুম। ভিলেজ বয় আমির ওয়ান চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে গুগু পাখি নিয়ে। আমার অনেকগুলো ভিডিওর নিচে অনেক ভিউয়ার কমেন্ট করে গুগু পাখি সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন। তো চেষ্টা করব আজকে আমার এই ভিডিওতে সাধ্যমতো তাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন, আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা গুগু পাখি নিয়ে আলোচনা করি এবং গুগু পাখি নিয়ে যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি। অস্ট্রেলিয়ান গুগু আর দেশীয় গুগু জোড়া দিলে কি ডিম বাচ্চা দিবে, ডিম বাচ্চা করবে? হ্যাঁ ভাই, অস্ট্রেলিয়ান গুগু এবং দেশীয় গুগু একসাথে লালন পালন করলে কলোনিতে দুটো পাখি ডিম বাচ্চা কলোনিতে করে, এবং এটা অনেকেই লালন পালন করছেন। অস্ট্রেলিয়ান গুগুর সাথে দেশীয় গুগু লালন পালন করছেন, ডিম বাচ্চা দিচ্ছে। আরও একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, গুগু পাখি মুক্ত লালন পালন করা যাবে কি না? হ্যাঁ ভাই, আমি যতটুকু বুঝতে পেরেছি, আমি যতদিন ধরে গুগু পাখি দেখেছি যারা লালন পালন করেন, বা আমি নিজে যে গুগু পাখি লালন পালন করেছি, গুগু পাখি আসলে মুক্ত অবস্থায় লালন পালন করা যায় না, কারণ এই গুগু পাখিগুলো একটা সময় ওরা চলে যায়। তো গুগু পাখি মুক্ত অবস্থায় লালন পালন করা যায় না, তবে কিছু কিছু পাখি ভালো পুষ মেনে যায়, আর এই পুষ মানা পাখিগুলো মুক্ত করে রাখা যায়, তবে একেবারে যে মুক্ত করে রাখা যায় এরকম কিছু না। গুগু পাখিকে নিজে নিজে খাবার খেতে শেখাবো কিভাবে ছোট্ট বাচ্চাগুলোকে? হ্যাঁ ভাই, যখন আপনার পাখিগুলো উড়তে শিখে যাবে, হাঁটতে শিখে যাবে, তখন এই পাখিগুলোকে নিজের হাতে খাবার না দিয়ে যে খাঁচার মধ্যে লালন পালন করছেন, সেই খাঁচার মধ্যে একটা পেপার বিছিয়ে দিবেন। এই পেপারের উপরে চাল, ধান, ব্রয়লার ফিড এসব দিয়ে রাখবেন, একটু একটু টুকর দিয়ে খেয়ে নেবে। তো যদি তারপরও খাবার খাওয়া না শিখে, তাহলে হাতের মধ্যে পাখির সামনে ধরে রাখবেন, অনেকক্ষণ খাবার না দিয়ে দেখবেন একটা দুটা করে টুকর দিচ্ছে, এভাবেই নিজে নিজে খাবার খেতে শিখে যাবে। তবে কোনো সময় আপনারা শুধুমাত্র পেপারে বিছিয়ে দিলে, খাবার বিছিয়ে ছিটিয়ে দিলে পাখি খাবে না। আপনার খাঁচার মধ্যে পানির একটা পাত্র বেঁধে রাখবেন এবং খাবার একটা পাত্র বেঁধে রাখবেন, এবং এখানে খাবার দিয়ে রাখবেন, যাতে এখানে একটা দুটা খেয়ে পাখি শিখে নিতে পারে এখানে খাবার খাওয়া। অস্ট্রেলিয়ান গুগু পাখি আর দেশীয় গুগু পাখি একসাথে লালন পালন করা যায় কিনা? হ্যাঁ, অবশ্যই অস্ট্রেলিয়ান গুগু পাখি এবং দেশীয় গুগু পাখি এক কলোনিতে লালন পালন করা যায়। ওরা আলাদা আলাদা ডিম বাচ্চা করে, এতে কোনো সমস্যা হয় না। তবে যদি পাখিগুলো বেশি মারামারি করে, তাহলে যে পাখিগুলো বেশি মারামারি করে সেই পাখিগুলো আলাদা করে দেবেন, যাতে আর মারামারি না করে ডিমগুলো না ভেঙে দেয়। কলোনিতে একটা সমস্যা হয়, পাখিগুলো যখন ডিম এবং বাচ্চা করে তখন এই পুরুষ পাখিগুলো খুব মারামারি করে, আর এই মারামারি না করার জন্য যদি আপনি দেখেন একটা কলোনির মধ্যে প্রচুর পাখি মারামারি করছে, তাহলে যে পাখিগুলো বেশি মারামারি করে সেই পাখিগুলো আলাদা খাঁচাতে লালন পালন করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। গুগু পাখিকে কিভাবে পোষ মানাতে হয়, আপনার একটা ভিডিওতে দেখলাম একটা পাখি ভালো পোষ মেনেছে। আসলে গুগু পাখিকে তেমনভাবে পোষ মানানো যায় না, তবে এক দুটা পাখি খুব ভালো পোষ মেনে যায়। আপনার হাতে খাবার খেতে খেতে আপনার হাতে বসে, আপনার কাঁধে বসে খাবার নিয়ে পাখিকে ডাক দিলে কলোনির ভিতরে হাতে এসে বসে যায়, উড়ে কাঁধে এসে বসে যায়। এটা খুব কম পাখি হয় এভাবে পোষ মানে। তো চেষ্টা করলে সব কিছুই সম্ভব। ছোটোবেলা থেকে যদি আপনার পাখিটাকে হাতে খাবার দেন, হাতে বসান, কাঁধে বসান, আপনার খাবার নিয়ে আপনার পাশে পাশে ঘুরান, তাহলে হয়তো পোষ মেনে যেতে পারে। এটা খুব কম গুগু পাখি পোষ মানে। গুগু পাখি কি খাঁচায় ডিম বাচ্চা দেয়? হ্যাঁ, অবশ্যই গুগু পাখি খাঁচায় ডিম বাচ্চা দেয়, এবং ভালোভাবে অস্ট্রেলিয়ান গুগুর মতো গুগু পাখিগুলো ডিম বাচ্চা দিচ্ছে, এবং অনেকগুলো ভিডিও ইউটিউবে আছে যে দেশীয় গুগু পাখি এবং অস্ট্রেলিয়ান গুগু পাখি একসাথে লালন পালন করা হচ্ছে এবং ডিম বাচ্চা দিচ্ছে। গুগু পাখির কোন বাচ্চাটা লালন পালন করলে ভালো শিকারী পাখিতে পরিণত করা যাবে, তৈরি করা যাবে? গুগু পাখি আসলে মূলত দুটা ডিম পারে আর দুইটা বাচ্চা বের করে, আর এই দুটা বাচ্চার মধ্যে বড় বাচ্চাটা হয় পুরুষ পাখি। আর এই পুরুষ পাখিটা যদি লালন পালন করেন, তাহলে বড় হয়ে যাওয়ার পর এই পাখিটা ভালো ডাকবে এবং সুন্দর একটা পাখিতে পরিণত হবে, এবং ভালো একটা শিকারী পাখিতে পরিণত হবে। আরও একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে, আমার গুগু পাখির বয়স 7 মাস হয়েছে, এখনও এই পাখিটা পুরোপুরি ডাকে না, কি করলে, কি খাবার দিলে পাখিটা ভালোভাবে ডাকবে? আসলে গুগু পাখি
গুগু পাখির যে খাবারগুলো মূলত দেয়া হয় গ্রামাঞ্চলে ধান, চাল, সরিষার বীজ এইসব দিবেন। এইসব দিলে পাখিগুলো ভালো ডাকবে এবং ডাকে আসবে পাখিগুলো। আর শিকারি পাখিতে পরিণত করতে হলে এমন জায়গাতে দুপি পাখির খাঁচাগুলো রাখতে হবে যে জায়গাগুলোতে বনের পাখিগুলো ডাকছে আর এই ডাক দেখে আপনার খাঁচার পাখিটাও ডাক শিখে নেবে। আরও একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমার যে গুগু পাখি দুটো পাখি আছে এই দুটো পাখি ডাকে কিন্তু কিভাবে বুঝবো পুরুষ কোনটা এবং মহিলা কোনটা। যে পাখিটা ডাকার সময় সে মাথা নোয়াবে এবং কবুতরের মতো ফুলবে সেই পাখিটাই হচ্ছে পুরুষ পাখি। আরও একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে শিকারি গুগু পাখির জন্য যে খাঁচাটা তৈরি করা হয় এই খাঁচাটা তো অনেকেই অনেক ধরনের খাঁচা তৈরি করেন, আসলে কোন খাঁচাটা ভালো? আসলে এটা আপনি গুগু পাখি লালন পালন করছেন, যারা লালন পালন করছেন যে যেটা দিয়ে সুবিধা মনে করেন সেটাই তার কাছে ভালো। আমি আমার এই চ্যানেলে একটা শিকারি খাঁচা দেখিয়েছিলাম যে খাঁচাটা আমার কাছে মনে হয় ভালো এবং দেখতে সুন্দর, জানি না আপনাদের কাছে কেমন হবে। তো গুগু পাখির খাঁচা আসলে বাঁশ এবং বেত দিয়ে তৈরি করা হয়। আর খাঁচা শিকারি খাঁচার ক্ষেত্রে কিছু গাছের পাতা অনেক সময় ব্যবহার করা হয়, যেটা আসলে একটা পাখি শিকারি পাখির ডাকার জন্য খুবই উপকারে আসে, যেমন ডেকে দেওয়া হয় খাঁচাগুলো। তো অনেকে মনে করেন এই পাতা দিয়েই হয়তো শিকারি খাঁচা তৈরি করা হয়, না, মূলত খাঁচাটা তৈরি করা হয় বাঁশ দিয়ে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমার গুগু পাখি ভালো ডাকতো, ভালো শিকার হতো, কিন্তু ইদানিং আমার পাখিটা জিমাচ্ছে, খাবারটা খুব কম খাচ্ছে, মাঝে মাঝে চুনা পায়খানাও করছে, কি ওষুধ দিব পাখিটা সুস্থ করার জন্য? হ্যাঁ ভাই, আপনার পাখিটা যদি জিমায় এবং চুনা পায়খানা করে আর খাবার খাওয়া কমিয়ে নেয় তাহলে আপনি সিপ্রো 1 লিটার পানিতে 3 দিন খাওয়ান। আপনার যে গুগু পাখিকে যে পানি দেন এই পানির সাথে মিক্স করে দেন, তাহলে দেখবেন আপনার পাখিটা সুস্থ হয়ে গিয়েছে। তবে একটা জিনিস আপনারা করবেন যে 1 লিটার পানিতেই 1 ml সিপ্রো মিক্স করবেন। অনেকেই এটা বলেন যে আমার পাখি তো 1 লিটার পানি খাবে না, তাহলে আমি 1 লিটার পানিতে কেন ওষুধ মিক্স করব, অল্প কিছু পানিতে কিছু ওষুধ দিয়ে দিই। এটা কিন্তু আপনার যে ওষুধের পরিমাণটা, যে পরিমাপটা, এটা কিন্তু ঠিক থাকে না, কখনো বেশি পড়ে যায়, কখনো কম হয়ে যায়। তখন বেশি পড়ে গেলে আপনার পাখি দুর্বল হয়ে যেতে পারে, সুস্থ করার জন্য ওষুধ দিলেন অসুস্থ হতে পারে, আবার কম দিলে আপনার পাখিটা কাজ করবে না। তো দয়া করে আপনারা যারা ওষুধ দিবেন পাখিদেরকে পরিমাণটা ঠিক রাখবেন। পানি যদি 1 লিটার নাও খায় তাহলে 1 ml 1 লিটার পানিতে মিক্স করবেন সিপ্রোটা, তাহলে ওষুধের ডোজটা সঠিক পরিমাণে হবে আর পাখিগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আরও একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপনার যে গুগু পাখির বাচ্চাগুলো এই বাচ্চাগুলোতে পুরুষ এবং মহিলা কিভাবে চিনবেন? আসলে এই মুহূর্তে গুগু পাখির পুরুষ এবং মহিলা চেনার কোনো উপায় নেই, তবে একটা উপায় আছে। আপনি যদি একটা গুগু পাখির বাচ্চা যেমন 2টা বাচ্চা আনেন তাহলে বড় যে বাচ্চাটা এই বড় বাচ্চাটাই পুরুষ পাখি হবে। তবে অনেক সময় ছোট্ট বাচ্চাটাও পুরুষ পাখি হতে পারে, আর এটা হওয়ার কারণ হচ্ছে যে দুটো বাচ্চাকে মা বাবা খাবার দেয়, অনেক সময় বড় বাচ্চাটা দুর্বল হয়ে যেতে পারে আর ছোট্ট বাচ্চাটা সবল থাকতে পারে, খাবার বেশি খেতে পারে, আর এই পাখিটা বড় হয়ে যেতে পারে। অনেকেই মনে করতে পারেন এটা বড় বাচ্চা, এটা পুরুষ পাখি। আসলে গুগু পাখি বড় হয়ে যাওয়ার পর পুরুষ এবং মহিলা চেনা যায়, মেল এবং ফিমেল চেনা যায়। যে পাখিটা বড় গলায় ডাকবে সে পাখিটা মেল হবে, আর যে পাখিটা ছোট্ট গলায় ডাকবে সে পাখিটা ফিমেল হবে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার আগামী ভিডিওগুলো দেখবেন।